আমরা অডিও ভয়েস দিয়ে যাচ্ছি। আমাদের অডিওর ভিতরে অনেকটি নয়েজ দেখা যাচ্ছে। আমরা অডিওটা যতই ভালো করার চেষ্টা করছি, ভালো হচ্ছে না। আমরা এমন একটি মাইক্রোফোন ইউজ করছি, তারপরও আমাদের ভিডিওতে, আমাদের অডিওতে অনেক নয়েজ। আসলে এই নয়েজটাকে আমরা কীভাবে রিমুভ করব? এমন যদি কোনো অ্যাপ্লিকেশন থাকতো যেখান থেকে আমরা অডিওটাকে সুন্দরভাবে নয়েজটি রিমুভ করতে পারতাম। তো এই ধরনের প্রশ্ন আমাদের কিন্তু সকলের মনেই। আপনি যদি একটি ইউটিউবার হয়ে থাকেন, তো আজকের এই ভিডিওটি আপনাদের জন্য। আপনারা কীভাবে আপনাদের অডিও কিংবা ভিডিও নয়েজ রিমুভ করবেন, তো এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আশা করি আজকের ভিডিওটি দেখলে আপনারাও শিখে যাবেন কীভাবে আপনাদের কাঙ্ক্ষিত ভিডিওর কিংবা অডিওর নয়েজ রিমুভ করবেন। আমাদের অনেক সময় ইসলামী গজল করার জন্য অনেকটি নয়েজ হয়ে থাকে, কিংবা আমরা কোনো আবৃত্তি ধর্মের কোনো ভিডিও ভয়েস দেওয়ার চেষ্টা করছি, সেখানেও আমাদের নয়েজটি অনেকটাই বেশি দেখা যায়। আর এই নয়েজটি আমরা কীভাবে রিমুভ করব আজকের এই ভিডিওতে দেখানোর সেটাই চেষ্টা করবো। তো চলুন দেখে আসি। তো তার আগে একটি কথা বলতে চাই, সুমন টেক চ্যানেলে যদি নতুন সদস্য হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমরা আপনাদেরকে দেখাবো অডিওর নয়েজ কীভাবে রিমুভ করবেন। তার জন্য আমাদেরকে অবশ্যই একটি অ্যাপ প্রয়োজন হবে, ডলবি ওয়ান। এই অ্যাপটি আপনারা প্লে স্টোর থেকে নামিয়ে নেবেন, তারপর প্লে স্টোরে ওপেন করবেন। আসার পরে আপনারা জাস্ট এখানে ক্লিক করার পর আমরা যে অডিওটি নিব সেটি হচ্ছে এইটি সিলেক্ট করবেন। আপনি সিলেক্ট করার পর আপনি এখান থেকে অডিওটি শুনতে পারেন। তো আমরা আপনাদেরকে আগে শোনানোর আগে কীভাবে আমরা রিমুভ করব আমাদের নয়েজটি সেটা দেখানোর চেষ্টা করব। তো এখানে দেখতে পাচ্ছেন একটি টুলস, এই টুলসে আপনারা ক্লিক করবেন। টুলসে ক্লিক করার পর আপনাদের কাছে এমন কিছু অপশন থাকবে, তো আপনারা অবশ্যই এখানে এক্সিট করে নিতে হবে। তো তার জন্য আমরা প্রথমে আগে এটা ক্লিক করব। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য কন্টেন্ট রয়েছে। তো আমরা জাস্ট এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করে আমরা জাস্ট এটা একটু অ্যাড্রেস করে নিচ্ছি। তো অ্যাড্রেস করে নিলাম। করার পরে আমরা এখন ব্যাকে আসব। ব্যাকে আসার পরে আমাদের ডান করে দেব। ডানে করার পর দেখতে পাচ্ছেন এই যে নয়েজটি আমরা রিমুভ করব। তো নয়েজ রিমুভ করার জন্য আমাদের এখানে নয় রাখছি। তো তারপরে এই যে পাশে টুল, এই টুলে আপনারা ক্লিক করবেন। টুলে ক্লিক করার পর আপনাদের নয়েজটি যদি আপনি বেশি করতে চান, তো দেখতে পাচ্ছেন আমাদের ভয়েসটি কেমন হচ্ছে। আপনারা বুঝতে পারছেন আমাদের নয়েজটি কিন্তু বেড়ে গেছে। তো আমরা এটি কিন্তু কমিয়ে দিলে আমাদের ভিডিওর এটি কমে যাবে। তারপরে এটি আপনি ইচ্ছে করলে বাড়াইতে পারেন, কমাইতে পারেন। তো আপনার যে নয়েজটি রবে সেই মতো আপনি কাজটি করে নেবেন। তো জাস্ট আমি এটি করে নিচ্ছি। তারপরে এটি একটু কমিয়ে দিচ্ছি, ইকোটা কমিয়ে দিচ্ছি। তারপর এখানে ডানে ক্লিক করবেন। তারপর দেখতে পাচ্ছেন এই যে এখানে ডান, এই ডানেতে আপনি ক্লিক করে দেবেন। ডানে ক্লিক করে দেওয়ার পরে এখন আমি অডিওটি প্লে করছি, আপনারা একটু শুনুন। যাকে ভালোবাসা যায় তাকে কখনোই ভোলা যায় না, যত দূরে তিনি থাকুক না কেন তার কথা বারবার মনে পড়ে যায়। তো বুঝতে পারছেন অডিওটি আপনারা শুনে অনেক সুন্দর লেগেছে। তারপরে আপনারা জাস্ট এই অডিওটি এখন সেভ করার জন্য শেয়ারে ক্লিক করবেন। শেয়ারে ক্লিক করার পর আপনাদের এখানে দুইটি অপশন রয়েছে, আপনি ইচ্ছে করলে ফেসবুক, ইনস্টাগ্রামে শেয়ার করতে পারেন। তো আমরা এখানে জাস্ট এটাতে গ্যালারিতে সেভ করব, তার জন্য আমরা এখানে ক্লিক করে দেব। এখানে ক্লিক করে দিলে আমাদের অডিওটি ডাউনলোড হয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই বন্ধুদের কাছে শেয়ার করতে পারেন। তো জাস্ট আমি এখন আমার বন্ধুদের কাছে শেয়ার করে দিচ্ছি।